নীল আকাশের নিচে বিস্তীর্ণ ফসলের মাঠ জুড়ে হলুদ সরিষা ফুল সকালে সূর্যের কিরণ প্রতিফলিত হবার সঙ্গে সঙ্গেই সরিষা ফুলের সমারোহে হেসে উঠে চারদিক মৌমাসির ভনভনাইতে মুখরিত সরিষার বিস্তৃত মাঠ পরন্ত বিকেলের মিষ্টি রোদে সরিষা ফুলগুলো বাতাসে দোল খেতে থাকে ফুলগুলো তাদের কলিভেদ করে সুবাস ছড়িয়ে দিচ্ছে চারদিকে এ যেন প্রকৃতির অপার সৌন্দর্য লীলাভূমি টাঙ্গাইল জেলার ধনবাড়ি উপজেলার নরিল্লা গ্রামের এই সরিষা ফুলের সৌন্দর্য উপভোগ করতে মাঠ জুড়ে ভিড় করেন বিভিন্ন বয়সীরা এই সময় এই গ্রামে ব্যাপক পরিমাণে সরিষার আবাদ হতো সয়াবিনের উপর নির্ভরতা বাড়ায় বর্তমানে অনেকটাই কমে গেছে সরিষার আবাদ তবুও ধান চাষের পাশাপাশি ডিসেম্বর থেকে জানুয়ারি পর্যন্ত সরিষার চাষ হয়ে থাকে মাহমুদুল হাসান তানজিম হ্যালো ডট বিডি নিউজ টোয়েন্টি ফোর ডট কম টাঙ্গাইল